By Chance with Koeli. শহরের এক বিকেল, ক্লান্ত তবু মায়াময়। জানলার কাছে টুপটাপ বৃষ্টির ফোঁটা পড়ছে, আর সৌমিক বসে আছে চুপচাপ নিজের ঘরে। হাতে পুরনো একটা ডায়েরি, যার পাতাগুলো হলুদ হয়ে গেছে সময়ের সঙ্গে। পাতাটা খুলতেই চোখে পড়ল সৌমিকেরই লেখা। অরিত্রী, ক্লাস 5, আমার পাশের বেঞ্চে বসে, ওর হাসিটা রোদ্দুরের মতো। সৌমিক হেসে ফেলল একবার। মনে পড়ে গেল সেই পুরনো দিনগুলো। তাদের দেখা হয়েছিল বালিগঞ্জের একটা ছোট্ট স্কুলে। স্কুলের গেট দিয়ে দৌড়ে ঢোকে অরিত্রী, রঙিন ফিতে বাঁধা চুলে, মুখে চিরচেনা হাসি। আর সৌমিক সব সময় বইয়ের পাতা খুলে বসে, যেন পৃথিবী মানেই গণিতের প্রশ্নপত্র। এই সবসময় বই পড়িস কেন? খেলবি না? না রে, আমার খেলা মানেই এই ক্যালকুলেশনগুলো। তুই একদম বুড়ো মানুষ। তাদের বেশিরভাগ কথাতেই ছিল ঝগড়া, কিন্তু সেই ঝগড়াতেই জন্ম নিল এক অজানা টান। বৃষ্টি পড়লে অরিত্রী জানলার দিকে তাকিয়ে বলতো, দেখ তো, মনে হচ্ছে পৃথিবী নাচছে। আর সৌমিক মৃদু হেসে বলতো, তুই নাচছিস বল। ছোটবেলায় সেই নির্ভেজাল সম্পর্কটা তখনও প্রেম নামে চেনা হয়নি, কিন্তু তাতে ছিল সবচেয়ে পবিত্র অনুভূতির ছোঁয়া। বছর কেটে গেল, স্কুল শেষ, কলেজ শুরু। তাদের যোগাযোগ ধীরে ধীরে হারিয়ে গেল। অরিত্রী চলে গেল দিল্লিতে পড়তে, আর সৌমিক থেকে গেল কলকাতায় নিজের মতো। ও চলে গেল, কিন্তু আমি এখনো ক্লাস 5-এর সেই বিকেলে আটকে আছি। 10 বছর পর একটি শীতের সকাল। সৌমিক এখন এক অ্যাডভার্টাইজিং এজেন্সির কপিরাইটার। কফির কাপ হাতে সে ভাবছে, জীবনে সবই ঠিক আছে, তবু যেন কোথাও একটা ফাঁকা থেকে গেল। সেই সময় অফিসের নতুন প্রজেক্ট মিটিং। বস সবার সঙ্গে পরিচয় করিয়ে দেয় নতুন ক্রিয়েটিভ হেডের, অরিত্রী সেন। সৌমিকের হাত থেমে যায়, নামটা যেন হাওয়ায় কাঁপে। আর দরজা দিয়ে ঢোকে সেই পুরনো মুখ, কিন্তু এবার অনেক পরিণত। চোখে বুদ্ধির দীপ্তি, তবু সেই একই হাসি। সৌমিক, তুমি এখানেই কাজ করো? তুমি অরিত্রী? 10 বছর পর এভাবে দেখা হবে ভাবিনি। সেই মুহূর্তে সময়টা যেন থেমে গেল। তাদের চোখে চোখ, আর নীরবতায় ফিরে এলো ছোটবেলার হাসি কান্নার স্মৃতি, সব একসাথে। প্রজেক্টের কাজের সূত্রে তারা আবার একসাথে কাজ করতে লাগলো। দুজনেই পেশাদার, তবু মনের ভিতর সেই অচেনা আলো। তুমি একটুও বদলাওনি জানো। তুই বদলে গেছিস, আরো সুন্দর হয়ে গেছিস। এখনো তুই কবিতা লিখিস? না, এখন শুধু বিজ্ঞাপনের লাইন লিখি। তবু তোর কথায় আগের মতোই একটা ছোঁয়া আছে। কাজের চাপের ফাঁকে তারা একদিন কফি খেতে বেরোলো। বৃষ্টির সন্ধ্যা, পার্ক স্ট্রিটের আলো, আর সেই পুরনো সুর। তুই জানিস, আমি দিল্লিতে গিয়ে বুঝেছিলাম কিছু মানুষকে ভুলে থাকা যায় না। আর আমি বুঝেছি কিছু অপেক্ষা কোনোদিন শেষ হয় না। দুজনেই চুপ করে গেল। সেই নীরবতা যেন হাজার শব্দের চেয়ে গভীর। কিছুদিন পর শঙ্খ বলল, তুই কি এখনো ভাবিস এই গল্পটা শেষ হবে না? সৌমিক মৃদু হেসে বলল, শেষ হবে ঠিকই, কিন্তু আমি চাই সেটা ওর কথাতেই হোক। আর একদিন অফিসে অরিত্রী বলল, সৌমিক, আমার না একটা অফার এসেছে, অ্যাব্রডে যেতে হবে কাজের জন্য। সৌমিকের মুখটা নিঃশব্দে বদলে গেল। তুই যাচ্ছিস? জানি না, হয়তো যাব, হয়তো না, কিন্তু যাওয়ার আগে একটা কথা বলবো ভেবেছিলাম। কি কথা? তুই ছিলি আমার ছোটবেলার প্রেম, তখন বুঝিনি, কিন্তু আজ বুঝি। সেই অনুভূতিটাই সব থেকে সত্যি ছিল। সৌমিকের গলা কেঁপে উঠল। তাহলে এখন? এখনো তুই আছিস আমার মধ্যে, কিন্তু আমি চাই তুই থাকিস তোর মতো করেই। সে হেসে চলে গেল, ঠিক যেমন সেই স্কুলের দুপুরে বিদায়ের সময় হেসেছিল। বছর কেটে যায়। সৌমিক মাঝে মাঝে সেই ডায়েরিটা খুলে পড়ে। অরিত্রী, ক্লাস 5, আমার পাশের বেঞ্চে বসে, ওর হাসিটা রোদ্দুরের মতো। বাইরে তখন আবার বৃষ্টি পড়ছে।
জানলার ওপারে এক শিশুর হাসির আওয়াজ, এক মেয়ের ডাক, এই সৌমিক, খেলবি না? সে হাসল। চোখ বন্ধ করে মনে মনে বলল, হ্যাঁ অরিত্রী, আজও খেলতে ইচ্ছে করে, সেই ছোটবেলার মতো। কিছু প্রেম থাকে না আমাদের জীবনে, তবু থেকে যায় মনে, যেন বৃষ্টির গন্ধ বা স্কুলের ঘণ্টার ধ্বনি। ছোটবেলার প্রেম ঠিক তেমনই, অপূর্ণ অথচ চিরসুন্দর। এরকমই প্রেমের গল্পে মন ভরাতে হলে শুনতে ভুলো না লাভ বাই চান্স উইথ মি কোহেলি।